আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো দেখাতে আসলাম এই যে একটা এসি আরকি। এটা হলো ওয়ালের ভিতরে থাকে। ওয়ালের ভিতরে থাকে শুধু ওই পার্টটা বাইরে থাকে। তো এসিটার সমস্যা হলো যে এসিটা যখন চালু হয় তখন খালি গড়, গড় করে সাউন্ড হয়। আর গড় করে সাউন্ড হয় আর ফ্যান ঘোরে খুব স্লো, বাতাস খুব কম হয়। তো এই এসিটা ঠিক করার জন্য আমারে ২ দিন হলো ফোন দিতেছে। আমি সময় পাইতেছিলাম না। তো সেজন্য আজকে আসলাম। তো দেখি আজকে এসিটা খুলে ঠিক করব। আপনারা যদি আমার এই চ্যানেল বা এই পেজে নতুন হন, পেজ ফলো করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আরও সুন্দর ভিডিও বানাতে সহযোগিতা করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা দেখেন আমি এসিটাকে খুলে নেই। কত বিগড়ে তো এদের সমস্যা হলো যে এই যে ফ্যানটা এই ফ্যানটার এই যে স্ক্রুটা ঢিল হয়ে গেছে। স্ক্রুটা ঢিল হয়ে যাওয়ার কারণে এটা আর কি সাউন্ড হয়। তো এটা আমি স্ক্রু এখন টাইট দিব, টাইট দিয়ে ইনশাল্লাহ সেটিং করে দিয়ে চেক করব যে সাউন্ড হয় কি না। আমি আগে স্ক্রুটা টাইট দিয়ে নিই, তারপর আপনাদের দেখাইতেছি। ওকে, স্ক্রু টাইট দিয়ে নিছি। এখন একবার চালু করে দেখব যে আসলে হলো কি না। ওকে, অন। কি হলো, অন হয় না কেন? তার খুলে গেছে মনে হয়। এই যে অন করছি, তারপরও সাউন্ড হচ্ছে আর কি। এটা আর একটু দেখতে হবে যে আরো কোন জায়গায় সাউন্ড হচ্ছে। এই যে এবার আর সাউন্ড নাই। এটার ফ্যানের থেকেই আর কি সাউন্ডটা হচ্ছিল। সাউন্ডটা মানে ফ্যানের ইয়েটা আর কি লুজ হয়ে গেছিল, নাট। ফ্যানের নাটটা লুজ হয়ে যাওয়ার কারণে সাউন্ডটা হচ্ছিল। তো যাই হোক, এখন আমি এটাকে সেটিং করে দেবো, দিয়ে আবার পুনরায় যেখানে ছিল ওয়ালের ভিতরে সেখানে লাগাই দেবো, ঘরের ভিতরে লাগিয়ে দেবো। এখন আমি সেটিং করে দিই এবং লাগিয়ে দিয়ে তারপর ইনশাল্লাহ আপনাদের দেখাইতেছি। তো আমার এই ইউটিউব চ্যানেল, হানিফ ইলেকট্রিক ইউটিউব চ্যানেল ও হানিফ ইলেকট্রিক পেজে নতুন হলে পেজ ফলো করে দিবেন, ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।